বিকেলের ম্লান আলোটা জানালার ফাঁক দিয়ে ঘরে ঢুকছিল। নীল চুপচাপ বসেছিল তার ছোট্ট রুমে। বাইরে হালকা বৃষ্টি পড়ছে, আর সেই বৃষ্টির শব্দ যেন তার মনটা আরো বেশি ভারী করে তুলছিল। নীল খুব সাধারণ একটা ছেলে। ছোটবেলা থেকেই জীবনে অনেক কষ্ট দেখেছে। বাবা নেই, মা একা কষ্ট করে তাকে বড় করেছে। তাই নীল সবসময় নিজের দায়িত্ব আর স্বপ্নের মধ্যে আটকে থাকে। ভালোবাসা, সম্পর্ক, এসব তার কাছে শুধু গল্পের বইতেই ভালো লাগে। কিন্তু সেই দিনটা তার জীবনটা পুরো বদলে দিয়েছিল। কলেজের প্রথম দিন, নীল একটু নার্ভাস হয়ে ক্লাসে ঢুকছিল। হঠাৎই দরজার কাছে ধাক্কা খেল একটা মেয়ের সাথে। সরি, দুজনেই একসাথে বলে উঠল। নীল চোখ তুলে তাকাতেই যেন সময় থেমে গেল। মেয়েটার চোখ দুটো ছিল একদম স্বচ্ছ, যেন গভীর আকাশ। চুলগুলো হালকা ভেজা, আর মুখে একটুখানি বিরক্তির ছাপ। দেখে হাঁটতে পারেন না, মেয়েটা একটু রাগ করে বলল। নীল হকচকিয়ে গেল। আমি দুঃখিত, আসলে। মেয়েটা আর কিছু না বলে ভেতরে চলে গেল। সেদিন থেকেই শুরু। মেয়েটার নাম ছিল মেঘলা। দিন গড়াতে লাগলো। নীল ধীরে ধীরে বুঝতে পারল, সে মেঘলাকে না দেখে থাকতে পারে না। ক্লাসে ঢুকলেই তার চোখ প্রথমে মেঘলাকে খুঁজে নেয়। মেঘলা খুব স্মার্ট, একটু রাগী টাইপ, কিন্তু ভেতরে খুব নরম মন। একদিন লাইব্রেরি, নীল বই খুঁজছিল। হঠাৎ একটা বই পড়ে গেল। কেউ তুলে দিল। এইটা খুঁজছিলে, মেঘলা? নীল অবাক হয়ে তাকালো। হ্যাঁ, ধন্যবাদ। মেঘলা একটু হাসল। তুমি সবসময় এত চুপচাপ থাকো কেন? আমি একটু এমনই। কিন্তু তুমি ভালো। সেই প্রথম মেঘলার মুখে নীলের জন্য এমন কথা। সেদিন থেকে তাদের কথা বলা শুরু। কিছুদিনের মধ্যেই বন্ধুত্বটা অন্যরকম হয়ে উঠল। বৃষ্টির দিনে দুজনে একসাথে কলেজ থেকে ফিরছিল। মেঘলা বলল, জানো, আমি ছোটবেলা থেকে বৃষ্টি খুব ভালোবাসি। নীল হালকা হেসে বলল, আমি না, আগে তেমন ভালো লাগতো না, কিন্তু এখন লাগে। কেন? মেঘলা জানতে চাইল। নীল একটু থেমে বলল, কারণ এখন বৃষ্টির সাথে তোমার স্মৃতি জড়িয়ে গেছে। মেঘলা চুপ হয়ে গেল। তার চোখে এক অদ্ভুত অনুভূতি। দিন যেতে লাগলো, আর ভালোবাসাটা গভীর হতে লাগলো। একদিন কলেজ ফাঁকা ছিল, সবাই প্রায় চলে গেছে। নীল সাহস করে বলল, মেঘলা, একটা কথা বলবো? বলো। আমি জানি না এটা ঠিক কিনা, কিন্তু আমি তোমাকে খুব ভালোবাসি। মেঘলা কিছুক্ষণ চুপ করে থাকলো। তারপর ধীরে বলল, আমি অনেকদিন ধরে এই কথাটা শোনার অপেক্ষায় ছিলাম। নীল অবাক হয়ে তাকালো। মেঘলা হাসল, আমিও তোমাকে ভালোবাসি, নীল। সেদিনটা তাদের জীবনের সবচেয়ে সুন্দর দিন ছিল। কিন্তু সব ভালোবাসার গল্প এত সহজ হয় না। কিছুদিন পর মেঘলার বাড়িতে তার বিয়ের কথা উঠল। ছেলেটা খুব ধনী, ভালো পরিবার। মেঘলা ভেঙে পড়ল। আমি কাউকে বিয়ে করব না, আমি শুধু নীলকেই চাই, সে তার বাবাকে বলল। কিন্তু তার বাবা খুব কঠোর মানুষ। এইসব কলেজের প্রেম টেকে না, আমি যা বলছি সেটাই হবে। মেঘলা কাঁদতে কাঁদতে নীলের কাছে এল। নীল, তারা আমার বিয়ে ঠিক করে ফেলেছে। নীলের বুকটা কেঁপে উঠল। তুমি কি চাও? নীল জিজ্ঞেস করল। আমি তোমাকে ছাড়া কাউকে চাই না। নীল চুপ হয়ে গেল। তার মাথায় শুধু একটা চিন্তা, সে কি মেঘলাকে একটা ভালো জীবন দিতে পারবে? সে তো এখনো নিজের পায়ে দাঁড়ায়নি। পরের দিন, নীল মেঘলাকে বলল, তুমি তোমার পরিবারের কথা শুনে নাও। মেঘলা যেন আকাশ থেকে পড়ল। মানে, তুমি আমাকে ছেড়ে দিতে বলছো? নীলের চোখে জল ছিল, কিন্তু সে হাসার চেষ্টা করল। আমি চাই তুমি সুখে থাকো। তুমি ছাড়া আমি কখনো সুখে থাকতে পারবো না, মেঘলা চিৎকার করে বলল। কিন্তু নীল আর কিছু বলল না। মেঘলার বিয়ে হয়ে গেল। নীল দূর থেকে সব দেখল। সেদিন বৃষ্টি হচ্ছিল, ঠিক যেমন তাদের প্রথম দেখা হয়েছিল। 5 বছর পরে, নীল এখন সফল। একটা ভালো চাকরি, নিজের বাড়ি, সব আছে। কিন্তু তার জীবনে একটা জিনিস নেই, ভালোবাসা। একদিন হঠাৎ সে রাস্তায় মেঘলাকে দেখল। মেঘলা একা দাঁড়িয়েছিল। নীল এগিয়ে গেল। কেমন আছো? সে জিজ্ঞেস করল। মেঘলা চোখ তুলে তাকালো। তার চোখে সেই আগের ভালোবাসা এখনো আছে। ভালো না, সে ধীরে বলল। তোমার স্বামী? মেঘলা মাথা নিচু করল। সে আমাকে কখনো ভালোবাসেনি, শুধু একটা সম্পর্ক ছিল। নীলের বুকটা মোচড় দিয়ে উঠল। কিছুক্ষণ নীরবতা। তারপর মেঘলা বলল, তুমি কি এখনো আমাকে ভালোবাসো?
নীল একটু হাসল। আমি কখনো তোমাকে ভালোবাসা বন্ধ করিনি। মেঘলার চোখে জল চলে এল। তাহলে এবার আমাকে ছেড়ে দিও না। নীল তার হাতটা ধরল। এইবার আর না, এইবার আমি তোমাকে কখনো হারাতে দেব না। বৃষ্টি আবার শুরু হলো, কিন্তু এবার আর সেটা কষ্টের ছিল না, বরং নতুন শুরুর। লালহাট শেষ কথা। কিছু ভালোবাসা সময়ের সাথে হারিয়ে যায় না, বরং আরো গভীর হয়, ঠিক নীল আর মেঘলার মতো।